আজকে আমরা কোথায় চলে আসলাম? এখন হাঁটতে হাঁটতে চলে যাব একটা টাওয়ারের উপর। অনেক হাই এ টাওয়ারটা। এ টাওয়ারের উপর থেকে তখন দেখতে পারবো অনেক সুন্দর ভিউ। এ টাওয়ারটা হলো পাখি দেখার জন্য। যারা লাকি থাকে তখন ওরা দেখতে পারবে। ওইখানে যাওয়ার পর বিভিন্ন ধরনের পাখি আসবে, তখন পাখিগুলি দিয়ে হেলবে, দৌড়বে। ইটস ডিপেন্ড, অনেক সময় আবার আসেও না। তাহলে আপনারা থাকেন, বুঝতে পারবেন এবং দেখতে পারবেন আমরা কি কি পাখি এবং কত সুন্দর ভিউ দেখতে পারবো এ টাওয়ারের উপর থেকে। তবে সবচেয়ে বেশি মজা লাগতেছে ওইদিকে যে যাব। আর যে জায়গার মধ্যে আজকে আসলাম এখানে শুধু কানাডার বিভিন্ন ধরনের পাখি দেখার জন্য। এখানে আসতে আমাদেরকে অনেক টাকার টিকিট দিতে হয়েছে পাখি দেখব তাই। টুডে উই আর হিয়ার ইন ব্রিটিশ কলম্বিয়া, Canada, bird observing tower. The area we are here today only for watching all different kinds of bird. But now I'm going to walk in the bird observing tower. If you are a lucky person today, maybe the birds will come on you and you can enjoy and play with the birds. But it depends on, but especially when you go to the bird observing tower, you can see the view. View is fantastic. তবে অনেক সময় ডিপেন্ড লাক। সামটাইম এখানে যাই কিন্তু পাখি আসে না, কিন্তু এ টাওয়ারটা শুধু পাখিদের জন্য। পাখিরা অনেক সময় এ টাওয়ারটার মধ্যে বসে, তখন অনেকে এ পাখিটা দিয়ে খেলা করে, পাখিটাকে খাওয়ায়। তো আমরা যখন শুরুর থেকে আসলাম প্রথমেই আমরা পাখির খাবার সাথে কিনে নিয়ে আসলাম। ওহ, কি যে সুন্দর দৃশ্যগুলি! উপরে উঠতে উঠতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে দৃশ্যগুলি। এটা হলো কানাডা ভ্যানকুভারের দক্ষিণাঞ্চলের একবারে শেষ সীমানা, তারপরে প্রশান্ত মহাসাগর। আমার কাছে এই সিনারিটা অনেক বেশি ভালো লাগতেছে। Look at this beautiful view. Isn't it so beautiful, the nature? Let's wait and watch. We're almost here in the tower, and let's see if the bird coming here or not. অনেকে ওয়েট করতেছে দেখার জন্য। এই তো বার্ড পাখিগুলো কিন্তু চলে আসলো কয়েকটা। ইটস ডিপেন্ড, অনেক সময় অনেকক্ষণ যাবৎ অনেক অপেক্ষা করতেছে পাখিরা আসার জন্য, কিন্তু আবার অনেক সময় পাখিরা আসতেছে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আসা মাত্র কিন্তু পাখিগুলি চলে এসেছে। লুক, উই আর লাকি টুডে। The birds is almost here. Some of the birds we are trying to feed them. Let's see. They must become too closer to us. We are trying. Isn't it so beautiful and cool? The bird is almost here. Wow, look at this. তুমি I'm too scared. দেখো না লিবান কিভাবে পাখিটা দেখতেছে। অনেক সুন্দর লাগছে। ওই যে দেখো দেখো, ওই যে তোমার এই যে পাখিটা দেখো তোমার বাবার কাছে আসছে। Aren't the claws gonna scare you? Wrong with you? I used to go bungee jumping. I used to go bungee jumping. লিবান দেখছো বার্ড কিভাবে আসতেছে? Like you do it. দুই হাতের মধ্যে খাবার নিতে হবে, তাহলে দেখুন আর অন্য অন্য খাবার। I'll hold Koga. কারণ অনেকগুলো পাখি আছে তো আশেপাশে। Come on. পাখিরা কিন্তু একটু বই পাইতেছে না, না? I'm gonna go here and see them. লিবান আসতে আসতে। Maybe birds aren't that bad. তুমি ধরতে ট্রাই করো। ডেল্টা পোর্ট দাও। ও দেখা আছে। ও আচ্ছা আচ্ছা। Huh? Pretty cool. Riding an orca. ওটাই সব দিয়া। হ্যাঁ। You could ride that. ওদের বেলা বইরে।
ও আমার কাছে আসতেছে। পাখি তো দেখলাম, কিন্তু এত সুন্দর সিনারিটা কি যে ভালো লাগতেছে। এ নেচারটা দেখেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আল্লাহর কি রহমত, সবুজ পানি সব কিছু মিলে অসম্ভব লাগতেছে। লুক এট দিস নেচার, ইজন্ট ইট সো বিউটিফুল? আই লাভ ইট, ইট মেক্স মি সো হ্যাপি। কিন্তু এদিকে পাখিও কিন্তু যাচ্ছে না। পাখি দেখার জন্য অনেকে অপেক্ষা করতেছিল অনেকক্ষণ যাবৎ, কিন্তু পাখি কিন্তু আসলো না। তাই সবাই আমাদের কাছ থেকে ছবি নিচ্ছে পাখি যে আসতেছে। অনেক ভালো লাগতেছে, পাখিগুলো কত যে ফ্রেন্ডলি। একটু খাবার খাওয়ার জন্য এত সুন্দর কাছাকাছি চলে আসছে, একটু বই পাচ্ছে না। নিশ্চয় আপনাদের কাছে দেখে ভালোই লেগেছে, আমাদের কাছেও অনেক ভালোই লেগেছে এই সময়টা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যারা আমাকে সাপোর্ট করেছেন, কন্টিনিউ সাপোর্ট করতেছেন।